আজ আমি চিন্তা হতে মুক্ত হলো সর্বনাশ হয়ে গেছে ভালো ভালো নীলবাটালি ফেলে গেছি গো মহারাজ নিতে এলাম গো আমরা ভালো ভালো নীলবাটালি আর রাস্তার মাঝে গিয়ে দেখি রাস্তার মাঝে গিয়ে দেখি নীলবাটালি ভালো ভালো নীলবাটালি ফেলে গেছি গো বিশ্বাস করুন মহারাজ আমরা ভালো ভালো নীলবাটালি ফেলে গেছি আবার আপনার সকাশে ফিরে এলাম মহারাজ বিশ্বকর্ম এত এইবার স্পর্ধায় আবার তোমরা যেতে যেতে ফিরে এসেছ ফিরে মহারাজ আপনি বিশ্বাস করুন না মহারাজ আমরা ভালো ভালো লীল বাটালি ফেলে রেখেছি আপনার ওই বাসর মাঝারে বিশ্বকর্ম মহারাজ সত্যি তোমরা বাসর মাত্র নীল বাটালি ফেলে রেখে এসেছ সত্য কথা বলছি মহারাজ এই জগতের লোকে নাম রেখেছে আমার বিশ্বকর্ম তার সঙ্গে বিশ্বাসী ঘাতকাজ আমি করছি না মহারাজ আপনি বিশ্বাস করুন না মহারাজ আমরা ভালো ভালো লীল বাটালি ফেলে রেখেছি মহারাজ বিশ্বাস করুন না তা হতে পারে না বিশ্বকর্ম অচক্ষর সতলি পরিবর্তে বাসর নির্মাণ করেছে যতক্ষণ আপাতলে সুন্দরে বিবাহ হবে এই বাসরের চাবি আমি ক্লারুর কাছে দেব না বেশ মহারাজ আপনি যখন বিশ্বাস করছেন না মহারাজ এই মুহূর্তে আমরা এই মুহূর্তে আমরা এক কথাটা বলে মার মারে আমাকে বিভ্রান্ত করে চলছে বিশ্বকর্মা একবার লক্ষ্য করেছে দেখো তো বিশ্বকর্মা সম্মুখে তোমার সন্তান দাঁড়িয়ে আছে বিশ্বকর্মা ওই সন্তানের জন্য যদি তুমি কোনো কাজ করতে যাও সেই কালে যদি কোনো বাধা হয়ে দাঁড়া বিশ্বকর্মা পারবে বিশ্বকর্মা পিতা হয়ে স্তব্ধ হয়ে দাঁড়াতে পারবে বিশ্বকর্মা তোমার আমি সন্তান আর পিতা আমি যে সন্তান হারা পিতা বিশ্বকর্মা সন্তানকে রক্ষা করার জন্য সাতালি পরিবর্তন হওয়ার বা স্বর্গ নির্মাণ করেছি কেমন করে দেব বলতে পারে বিশ্বকর্মা বাসুরের চাবি পারবো না বিশ্বকর্মাই পারবো না এই বাসুরের চাবি আমি তোমার কাছে দিতে পারবো না বেশ মহারাজ বাসুরের চাবি যখন দেবে না মহারাজ এই মুহূর্তে আবার আমরা ফিরে যাচ্ছি মহারাজ আমরা বিশ্বকর্মা জানি এই জগতে তোমাদের সবাই বিশ্বাস করে বেশ সেই বিশ্বাসের ভাষা নিয়ে চাবি তোমার কাছে দিলাম পাশর হতে লীল বাটালে নিয়ে বাসরের চাবিটা আমার কাছে পৌঁছে দিয়ে দিও বিশ্বকর্মা তবে আমার সঙ্গে তোমার জানা বিশ্বাসঘাত কাজ করো না বিশ্বকর্মা তোমরা যদি বিশ্বাসঘাত কাজ করো আমার সাথে আমি যে সত্য করতে পারবো না বিশ্বকর্মা কথা দিলাম মহারাজ বাসর ঘর থেকে লীল বাটালে নিয়ে পুনরায় তোমার কাছে চাবি পৌঁছে দেবো মহারাজ এসো আসছি মহারাজ এসো ওগো ঠাকুর জানি না জানি না বিশ্বকর্মা কেন যেতে যেতে ফিরে এসেছে আমি জানি না আজ তোমার চরণ ছাড়া আমি কিছু জানি না দয়াময় তোমার চরণে বেল্ল পুষ্প না দিয়ে আমি জল গ্রহণ করি না একটিমাত্র পুত্র লক্ষ্মীন্দরকে রক্ষা করার জন্য আমি সাতালি পর্বত করিয়াছি লহর বা স্বর্গ নির্মাণ সেই বাসুর আমি ফুলে ফুলে সাজিয়ে দিতাম সেই বাসুর আমি পুত্র লক্ষ্মীন্দরে ফুলে সজ্জা আমার পুত্র লক্ষ্মীন্দরে দাম্পত্য জীবনে কোন ঝড় না আসে ঠাকুর আমি তোমার কাছে এই প্রার্থনা জানাই দয়াময় এই প্রার্থনা হলো খুলে দিয়েছি বাবা ব্যালিশ কর ছিদ্রটা কর আমি কড়া ভাবে পাড়া দিচ্ছি আমি যাব হ্যাঁ তোমাকে চিত্র করতে হবে আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি যাও তুমি ওখানে থাকবে আমি যাচ্ছি
प्रवेश करिबे ठीक है चलो आठ देरी को लाभ ना देखते क्या वो शिपा का पापला का चिकन ताई चल बोले पुत्र जे कर्म कुत्ते बोले चीन आते शेरे करे चुपाले ओगो जोनी तुम्हारे कथा मत तुम्हारे कर्म करे चीको जोनी ये कर्म करे जो ना मिक्की दे बो जानो मागो पिता पुत्रे प्राण भरे आशीर्वाद दान कुल्ला माँ ये छड़ा रखी जो चाइना को जोनी शोना पुत्र माँ मोम पूजा और संगे संगे तुम्हारे पूजा हो गई भी समाज रे आ से पूजा नाम हो विश्वकर्मा पूजा हो ताई जो धोए को जोनी जाओ समय प्राण बुरा सी नहीं बात होगा तुम्हें ठाकुर हो হ্যাঁ ঠাকুরও বনাতে কি আছে আচ্ছা ঠিক আছে তুমি ঠাকুরাও তুই তো চিন্তা ভাবনা কোনো নয় কর না তা করবে কি হয়েছে টাকা পয়সা নেবে না আইপিও করব ও আমার মনে ছিল না তাহলে টাকা পয়সাটা তুমি চেয়ে নাও মায়ের কাছ থেকে বেশ আমার বিয়ে যখন আমি মার কাছ থেকে চেয়ে নি বেশ দাও মা আমি বিয়ে করব আমার টাকা দাও শরে পুত্র প্রাণ করে আশীর্বাদ দান করে চেয়ে থেকে আর বড় কিছু দেওয়া চলে না বাবা কথা বললে হবে না আমি বিয়ে করব না টাকা দিলে আমি কি করব বলো টাকা দাও টাকা নেই বাবা টাকা দেবে না না শোনা টাকা দেবে না বাবা টাকা দেবে না বলছে হ্যাঁ আমি এখান থেকে চলে যাব মহারাজের রাজভবনে গিয়ে বলবো মহারাজ আর বাবা এই মনুষ্যার কথা মতো বাচ্চার ঘরে এত বড় একটা ছিদ্র করেছে আমি বলে স্টপ দাও পুত্র এই কথা বলার অপরাধে কি করতে পারি জানো সব বলে দেব পিতা পুত্রের এই মুহূর্তে আমি মা পাক শক্তি হরণ করলাম আর শোনো পুত্র বিয়ালিশ কর্মা বিশ্বকর্মা পাক শক্তি সেই দিনে ফিরে পাবে যদি কোনোদিন কোনো সতী নারীর পশ পাও সেদিন আপন পাক শক্তি ফিরে পাবে এই জগৎ সংসারে প্রাণ ভরে আশীর্বাদ দিয়ে গেলাম তোমাদের কল্যাণ হোক কল্যাণ হোক কল্যাণ হোক अजय बासुर देखते जय सुनो का सातरी पर बोती गो बासुर देखते जय सुनो का सातरी पर बोती गो बासुर देखते जय सुनो का धीरे धीरे चल सुनो का सातरी पर बोती गो बासुर देखते लगी सतारी पर पोते गो
नहीं देखिया प्रणो मिलो गो बासुर देखते जाए सा अरे धीरे धीरे प्रवेशी लो बासुर मचरे गो बासुर देखते जाए धीरे धीरे जैसन का ईशान करे ते गो अरे पंचगुरी लोह कलाय चले बा तिलो गो बासुर देखते जाए লক্ষিন্দরের জন্য কন্যার সন্ধান নিয়ে তার কাছে এই পঞ্চগুড়ি লোকালয় তুমি দিয়ে দিবি তুই যে বর্তে পাঠিয়ে দিলাম আমি এখন চললাম অন্তপুর পাছে একটিবারে আমার একটি কন্যা জোগাড় করে দাও আমার বসে খাওয়ার সুযোগ এসেছি যদি তোমার আমার কন্যা জোগাড় করে দাও তাহলে জোড়া মালসা দিয়ে তোমার পূজা দেব কন্যা জোগাড় করে দাও গৌরহরি আরে ঘটকা মেহে করিব কন্যারি সন্ধান করিব কন্যারি সন্ধান আমি করিব কন্যারি সন্ধান আরে ঘটকা মেহে উত্তরতে যাব দক্ষিণতে যাব উত্তরতে যাব দক্ষিণতে যাব করিব কন্যারি সন্ধান দান দান আরে ঘাট কাজি করিব কাকারি সন্ধান আরে ঘাট কাজি করিব কাকারি সন্ধান আরে সাইনগরে গিয়ে উপনীত হলো সাইনগরে গিয়ে উপনীত হলো জয়ধ্বনি করিতে লাগিল আরে ঘাট কাজি করিব কাকারি সন্ধান আরে ঘাট কাজি করিব কাকারি সন্ধান আরে
तुम्हारी कैमन विचार प्रभु नित्य नित्य दी तुम्हारे चरण बिल्ल पत्र तभी कैन आज एम देखते देखते मम कन्या हईयाह কোথাতে আজ এলো না একটি পাত্রের সন্ধান যদি পেতাম পাত্রের সন্ধান মম কন্যাকে করিতাম সম্প্রদান নিজেই যেতাম চিরবিশ্রাম প্রভু তুমি আমাকে বলে দাও তুমি আমাকে বলে দাও প্রভু महाराज विवाह दीते तभी जो कुले সেই ঘরে নিজ কন্যা করিব সম্প্রদান মহারাজ আছে তেমনি পাত্রের সন্ধান বলুন নিজ চম্পকি নগরী ঘর নামে রাজা চাঁদ সৌদাগর তার কনিষ্ঠ পুত্র নাম দুর্লভ লক্ষিন্দর দিজবর মহারাজ আজ বড় আনন্দের সংবাদ নিয়ে এসেছে তুমি আমার এই রাজ্য দরবারে মহারাজ জানো দিজবর চম্পকের রাজনে যে আমার বাল্য বন্ধু ছিল তাই আপনার এই সংবাদে আশীত সাউন্ড দোষা ডিজে বাপি ডুশা এক নম্বর পোল।